কমেন্টস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি এখানে লিভার বা মেটের একটা অভিনব ডিশ দেখাবো। রেসিপিটির জন্য যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে সেগুলো হলো কারি পাতা, কুচনো পেঁয়াজ, কেওড়ার জল, জিঞ্জার গার্লিক পেস্ট, নুন, হলুদ, কিছুটা টমেটো পিউরি, ঘি আর একটু সাদা তেল। রেসিপিটি শুরুর আগে আপনাদের জানাই, যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তাদের রিকোয়েস্ট করছি কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন ভবিষ্যতের ভিডিওর নোটিফিকেশানস ইজিলি পাওয়ার জন্য। ভালো লাগলে লাইক করবেন আর আশা রাখছি বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। ঘি আর তেল মিশিয়ে দিয়েছিলাম, শুধু ঘি দিলে ঘিটা পুড়ে যায়। ঘি তেল গরম হয়ে যাওয়ার পরে কারি পাতা আর পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। আমি এখানে টমেটো সস আর জিঞ্জার গার্লিক পেস্ট অ্যাড করলাম। একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখানে আমার নিজের তৈরি একটা মির্চ মশলা আছে। সরি, প্রোনাউন্সিয়েশনে একটু প্রবলেম হওয়ার জন্য আমি মশলার মিক্সচারটা দিলাম। এই মশলাটা আমি তৈরি করেছি এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, স্টার অ্যানিস সমস্ত কিছুকে একসাথে খালি গরম কড়ায় রোস্ট করে তারপরে মিক্সারে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এটা একটা অসাধারণ টেস্ট দেয় ননভেজ ডিশের ক্ষেত্রে মেনলি। এবার এটাকে আমি কষাবো। এর মধ্যে মেটেগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার আমি কষতে হবে, কষিয়ে রান্না করতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার আমি লঙ্কা, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। যেহেতু মশলাটার মধ্যে অলরেডি শুকনো লঙ্কার গুঁড়ো ছিল, তাই আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা আরও কম দিলাম, এটা জাস্ট কালারের জন্য। একটু হলুদ দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর কষানো হচ্ছে। এটা খুবই টেস্টি খাবার, রুটি পরোটার সাথে অসাধারণ লাগে খেতে। দেখুন আমাদের মেটে কারি প্রায় সম্পূর্ণ হয়ে এসছে, অসাধারণ স্মেল বেরিয়েছে। এর মধ্যে আমি একটু কেওড়ার জল দিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেছে কারি পাতা দিয়ে তৈরি মেটে ফ্রাই। খুবই ডেলিশিয়াস খেতে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন, দেখবেন ভালো লাগবে। কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্টস আমাকে নেক্সট ভিডিও করতে এনকারেজড করে। আজকের মতো তাহলে রাখছি বন্ধুরা, ভালো থাকবেন। শুভরাত্রি।